নমস্কার বন্ধুরা, রাকেশ হুগলি ফিশিং চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখতে পেলেন এক ঝলক শিকারি মাছের উপর আনন্দিত শুয়ে আছে বা নেটের মধ্যে অনেক মাছ রাখা আছে, বা দেখতে পাচ্ছেন একজন শিকারি মাছ খেলাচ্ছেন, একজন সহকারী ল্যান্ডিং করে বলে দাঁড়িয়ে আছেন। এটি হলো উলবেড়িয়া ভিডিও পুকুর, যেটা আগামী 5ই মে বৃহস্পতিবার ওপেনিং ছিল। ওপেনিং খুব মাছ খেয়েছে বা ওপেনিং খুব সুন্দর হয়েছে। শিকারীরা আনন্দিত মাছ ধরেছেন, অনেক মাছ পেয়েছেন। তো এই আপডেট দেখে অনেক শিকারী আমাকে ফোন করেছেন, দাদা কোন সিটগুলোতে বেশি মাছ খেয়েছে বা কোন দিকটা বেশি মাছ খেয়েছে। তো অনেক সময় হয় কি, আমি হয়তো কোনো সময় বাইক চালাচ্ছি বা রাস্তায় আছি, ফোন তুলতে পারছি না। আপনারা হয়তো খারাপ ভাববেন যে দাদাকে যা ফোন করছি বা দাদাকে জিজ্ঞাসা করছি, দাদা বললো না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন সিটগুলোতে বেশি মাছ খেয়েছে বা কোন দিকগুলোতে বেশি মাছ খেয়েছে। যেমন ধরুন 1 থেকে 11 নম্বর সিট, এটা ভিডিও অফিস। 7 নম্বর সিটে মাছ ছিল 150 কেজি। 10 নম্বর সিটে মাছ ছিল 110 কেজি। 4 নম্বর সিটে মাছ ছিল 50 কেজি ও 2 নম্বর সিটে মাছ ছিল 60 কেজি। এই যে আপনাদের বললাম 20 কেজি, 30 কেজি, 50 কেজি, এগুলো জাস্ট অনুমানিক বা নেটে দেখে বলা হচ্ছে, কোনো রকম ওজন করে কিন্তু বলা হচ্ছে না। আর অফিসের দিকটা যে সিটগুলো মাছ বেশি খাচ্ছিল সেগুলো হলো 34 থেকে 47 নম্বর সিট। 42 নম্বর সিটে মাছ ছিল 30 কেজি। 43 নম্বর সিটে মাছ ছিল 70 কেজি। 44 নম্বর সিটে মাছ ছিল 40 কেজি। 45 নম্বর সিটে মাছ ছিল 60 কেজি ও 46 নম্বর সিটে মাছ ছিল 90 কেজি। সবই কিন্তু অনুমানিক। তো সকালের দিকে 1 থেকে 11 নম্বর সিটগুলো ছিল, যে ওই সিটগুলোতে কিছু কিছু ঘটনা ঘটেছিল। যেমন ধরুন বোল্টার ফেলার সঙ্গে সঙ্গে বা লাড্ডু ফেলার সঙ্গে সঙ্গে মাছ নিয়ে দৌড়েছে। এগুলো কিন্তু আমার চোখে দেখা নয়, আমি একটু বেলার দিকে গিয়েছিলাম। আর অনেক শিকারী বলছিলেন দাদা সকালের দিকে একটু ছোট সাইজ মাছ খাচ্ছিল। তো বেলা হওয়ার পর তো মাছ খাওয়ার সাইজটাও ছিল বেস্ট, বা মাছ খাওয়ার রিপোর্টটা ছিল খুবই ভালো। মাছ যেমন 700 গ্রাম থেকে 5 কেজি পর্যন্ত আমি নেটের মধ্যে মাছ দেখেছি, বা ছিপে খেলাতেও আমি দেখেছি। আপনাদের দেখালাম কিছুক্ষণ আগে যে একজন শিকারী মাছ ল্যান্ডিং করলেন, ওটা কমসে কম ওজন ছিল অ্যাপ্রক্স 4 কেজি। আর আগামী দিনগুলোতে যদি এরকম ধারা মাছ খায় আমাদেরও খুব ভালো লাগবে, আর যারা মাছ ধরতে যাবেন তাদেরও ভালো লাগবে, আর মালিকেরও সুনাম হবে যে আমাদের পুকুরে এসে কেউ খালি নেট নিয়ে বাড়ি যায়নি বা সন্তুষ্ট হননি, এমন কোনো শিকারী নেই। তো অনেক পুকুরই দেখা যায় প্রথম দিন মাছ খায় না, খালি নেট নিয়ে বাড়ি যেতে হয়, সেটা কিন্তু হয়নি। দেখতে পাচ্ছেন একজন শিকারী বা সমবয়সী ছেলে মাছ ধরে দেখাচ্ছেন। আগামী দিনগুলোতে কোনো রকম যদি আমি যেতে পারি বা মাছ কেমন কি খাচ্ছে জানতে পারি, আপনাদের ঘরে আপডেট দেবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন। আর যারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আমি ডিসপ্লে করব। আর মাছ ধরার কিছু ভিডিও বা ছবি সম্পূর্ণ ভিডিওতেই আছে, আপনারা দেখতে থাকুন যে লাস্ট টাইম কতটা মাছ পেয়েছিল। আর নতুন নতুন আপডেট পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেল রাকেশ হুগলি ফিশিং চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ।
এটা 45 নম্বর সিট না? ঠিক আছে ঠিক আছে খালি ফালতু কথা বলে দিলে হবে। মাছগুলো ঢালতে হবে কি করে হাতে ধরা তোলে সাইড ছবিগুলো তোল ভালো করে ভিডিওটা তোরা এত মাছ মারা কোনটা নেবো? কেউ ভিডিও ভিডিও কর পাঠাবো ভিডিও কর ভিডিও কর এখান থেকে আমার লোক অনেক ছিল বলে হয়েছে, তবে তো হয়েছে। জাপানি চ্যালেঞ্জ হাফিজের মতন কালার ভালো করে ছবি তুললাম পুরো তলায় বসে সিজন এইদিকে ওই দিক থেকে ছবিটা ভালো ভালো আসবে ওইখানটা। ঠিক আছে এটা নিয়ে বসো না আরে ওইদিকে এটা নাও না আরে এটা ধরো না নিতে হবে না আমার এমনি শিকারি মনে হচ্ছে। এই শিকারি কে শিকারি দেখে মনে হচ্ছে শিকারি হচ্ছে কুস্তিটা আমাদের রাজা রেল স্টেশনে দিয়াল ধরে বসেছে। কোনটা আবার অস্ট্রেলিয়ার আছে কোনটা অস্ট্রেলিয়া সব নিলে আর শুয়ে পড়ি হ্যাঁ ছবি তুলে না এদিক থেকে নিবারো ওই এদিক থেকে ধরলাম